হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আবারও চলে এলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো আমার আজকে হচ্ছে ডেইলি ভ্লগ না, আজকে আমি দেখাবো ফ্রিজ অর্গানাইজেশন। আসলে আমাদের মেয়েদের জন্য খুবই উপকারী। কিচেনে যদি সব কিছু আমরা সাজিয়ে গুছিয়ে রাখি, তাহলে সব কিছুই আর কি অল্প জায়গার মধ্যে আমরা হাতের কাছে সব কিছু পেয়ে যাই। যখন যখন যেটা দরকার হয় খুব সহজেই আমরা পেয়ে যেতে পারি। তো এই জন্যে আমি প্রথমে নিয়ে নিচ্ছি, এটা ছিল আমার পুরনো ফ্রিজের একটা বক্স। তো আমি ফেলিনি, আমি ওটা দিয়েই করছি। তো আপনারা ইচ্ছা করলে নতুন কোনো ঝুড়ি বা যে কোনো সাইজের বক্স দিয়ে আপনারা করে নিতে পারবেন। আর এটা অনেক সুবিধা হয় যখন, আর আমার ফ্রিজটা একটু জায়গা কম ভিতরে, তো এই জন্য আমি চেষ্টা করছি যে যাতে কম জায়গার মধ্যে কীভাবে একটু বেশি জিনিস সাজিয়ে রাখা আর কি গুছিয়ে রাখা যায়, আমি সেটাই চেষ্টা করছি। তো আর এই ভিডিওটা ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো আশা করি আমার ভিডিওটা আজকে সবার ভালো লাগবে এবং সবার কাজে আসবে। আমি প্রথমে ওই যে কালো রঙের ঝুড়িটা ওটা ট্রাই করছিলাম, পরে আমি দেখি যে আমার ফ্রিজে জায়গা হচ্ছিল না এটা, তো এরপরে আর আমি এটা ইউজ করিনি। শুধু ফ্রিজই নয়, আমার মনে হয় যে যে কোনো জায়গায় আর কি, আপনার কাভার্ড বলেন, আপনার কিচেনের শেলফ বলেন, সব কোনো কিছু জায়গায় আমরা যখন সব জিনিস একবারে আগোছালোভাবে যখন ঢুকিয়ে রাখি, তখন দেখা যায় যে আমরা চোখের সামনে থাকা জিনিসটা খুঁজে পাই না, বা একটা জিনিস খুঁজে বের করতে হলে সবগুলো জিনিস নামিয়ে ফেলতে হয়। আর আপনি যখন কোনো জিনিস সুন্দর করে গুছিয়ে রাখবেন, তখন দরকারের সময় খুব সহজে আমরা পেয়ে যেতে পারি। আমি সসের বোতলগুলো ফ্রিজের ডোরের মধ্যে রেখে দিচ্ছি সুন্দর করে গুছিয়ে, যখন যে যেখানে যখন দরকার হবে সবাই খুঁজে পাবে জিনিসটা। যেহেতু বাচ্চারা খায় বেশি সস টস, তো ড্রয়ারের মধ্যে থাকলে অনেক সময় ওরা খুঁজে পায় না, বা একটা জিনিস নামাতে গেলে সবগুলো জিনিস বা অনেক সময় ভেঙেও যায় উপর থেকে নামাতে গেলে। তো এই জন্য আমি নিচে শেলফে রেখেছি সসের বোতলগুলো, ওদের যখন যেটা দরকার ওরা এটা নিয়ে নিতে পারবে খুব সহজেই। ডোরের যে প্রথম শেলফটা ওটা হচ্ছে ডিম রাখার জন্য। তো নর্মালি দেখা যায় যে ফ্রিজের মধ্যে এত বেশি ডিম রাখা যায় না, ডোর হ্যান্ডেলের মধ্যে 6টা বা 12টা করে হোল থাকে এক ডিম রাখার জন্য। তো আমরা সাধারণত এর থেকে বেশিও অনেকেই ডিম এনে থাকি। তো তারা আমার মতে তারা করতে পারেন, তারা একটা বক্সের মধ্যে করে, বড় একটা কন্টেনার টাইপের প্লাস্টিক বক্সের মধ্যে ওই প্রথমে টিস্যু বিছিয়ে এরপরে ডিমগুলো রেখে আপনারা বক্সে রেখে দিতে পারেন। আর আমাদের এখানে অনেক ঠান্ডা, তো এই জন্য আমি ডিমটা ফ্রিজে রাখি না, এই জন্য আমি আর দেখাচ্ছি না ওটা রেখে। তো আমার দেখতে পাচ্ছেন খুব সহজেই আমার সব জিনিসগুলো জায়গা হয়ে গেল। প্রথমে অনেক বেশি জিনিস ছিল সামনে এলোমেলোভাবে, তো এখন গুছিয়ে রাখাতে সব কিছু সুন্দরও লাগছে। তখন আমি ভেজিটেবলের বক্সের মধ্যে ভেজিটেবলগুলো গুছিয়ে রেখে দেবো সুন্দর করে, যাতে আমার যখন যেটা দরকার হবে উপর থেকে আমি নিয়ে নিতে পারি। তারা যদি এরকম করে ক্লিয়ার ব্যাগের মধ্যে বা যে কোনো প্লাস্টিক র্যাপারের মধ্যে করে ভেজিটেবলগুলো আলাদা আলাদা করে রেখে দেন, তো এগুলো অনেক দিন পর্যন্ত থাকবে, কোনো নষ্ট হবে না। তো এখান থেকে আমি আমার সুবিধা মতো যে কোনো সময় যে কোনো জিনিস নিয়ে নিতে পারবো, আমি খুঁজেও পাবো খুব সহজে। এবার আমি ডিপটা গুছিয়ে দেখাবো। তো আমার এই বক্সগুলো দেখতে পাচ্ছেন পুরো ফুল হয়ে আছে, কিন্তু বেশি জিনিস না, বাট আমার অগোছালোভাবে রেখেছি, এজন্যই আর কি মনে হচ্ছে অনেক বেশি জিনিস। তো
আমি এই জন্য প্রথমে আগে বক্সগুলো বের করে নিচ্ছি, নিয়ে আমি এগুলোকে খালি করব। এরপর আমি ভালো মতো মুছে তারপর আমি আবার নতুন করে জিনিস গুছিয়ে রাখবো বক্সগুলোর মধ্যে। আমি জিপলক ব্যাগগুলো ইউজ করি যে কোনো ফ্রোজেন জিনিস সংরক্ষণ করার জন্য। এতে করে খুব সহজে খুঁজে পাওয়া যায় ক্লিয়ার ব্যাগ, আর জিনিসপত্র নষ্ট হয় না। এই সব কিছু আমার হাতে বানানো জিনিস। আমি যখন ফ্রি টাইমে থাকি তখন এগুলো বানিয়ে রেখে দেই। এতে করে যখন গেস্ট আসে বা বাচ্চারাও খেতে চায় বিকেলে নাস্তা হিসেবেও খুব সহজেই ভেজে দেওয়া যায়, সময়ও অনেক কম লাগে। তো এইভাবে আমি এক একটা জিনিস, এক একটা আইটেম আর কি এক একটা ব্যাগের মধ্যে ভরে রাখবো। এইসব ব্যাগ আবার রিইউজও করা যায়। যখন আপনার শেষ হয়ে যাবে জিনিসগুলো তখন আপনি একটু ধুয়ে এটাকে যদি পানি ঝরিয়ে পানি শুকিয়ে যদি ব্যাগগুলো সুন্দর মতো রেখে দেন তাহলে খুব ভালোভাবেই এগুলো আবার রিইউজ করা যায়। আমি ওগুলো রিইউজ করি। তো আমি বক্সটার মধ্যে এখন রেখে দিব এগুলো সব কিছুই। তো হয়ে গেল আমার একটা বক্স গুছানো। এরপর আমি দেখতে পাচ্ছেন অনেকগুলো জিনিস এরকম ছড়িয়ে আছে, পুরো একদম মেস হয়ে আছে সব কিছু। আমি আগে যখন ইউটিউবে ভিডিও করতাম না, যখন আমি ভিডিও দেখতাম আগে তখন আমি খুব বেশি ইন্সপায়ার হতাম এরকম ক্লিনিংয়ের জিনিস, ক্লিনিংয়ের ভিডিও বা বিভিন্ন জিনিস অর্গানাইজেশনের জিনিসপত্র দেখতে। কীভাবে কম জায়গার মধ্যে মানুষ যে অর্গানাইজ করে রাখে এসব জিনিস দেখে আমার অনেক ভালো লাগতো। এটা আমি পুরো বক্সে ঢুকিয়ে রাখবো না, আমার পুরো একটা বক্সের মধ্যে কয়েকটা জিনিস ছিল। তো আমি এই বক্স থেকে সব খালি করে আমি ক্লিয়ার ব্যাগের মধ্যে রেখে দিব।
তো আমার আরেকটা বক্স গুছানো হয়ে গেল, এবার লাস্টেরটা গুছিয়ে রাখবো। আপনারা যে কোনো খাবার জিনিসও এরকম ছোট ছোট কন্টেনারে যদি রেখে দেন তাহলেও কিন্তু অনেক দিন পর্যন্ত খাওয়া যায়। রান্না করে আপনারা যারা চাকরি করেন বা সময় পাওয়া যায় না, তো এরকমভাবে রেখে দিলে বক্সে করে, তাতে খাবার আগে 2-3 ঘন্টা আগে যদি বের করে ডিফ্রোস্ট করে বা গরম করা হয়, তাহলে একদম পুরো ফ্রেশের মতোই লাগে। এই বক্সটা জায়গা হবে না, আমি ট্রাই করেছিলাম এটা রাখতে, বাট পরে দেখলাম আর এটা জায়গা হবে না, আমি এটা সরিয়ে রাখলাম। তো হয়ে গেল আমার বক্সগুলো গুছিয়ে রাখা। তবে এবার আমি ঢুকিয়ে রেখে দিব। তো দেখলেই পাচ্ছেন খুব সহজেই আমি সব জিনিসপত্রগুলো কীভাবে খুব সুন্দর করে আর কি ছোট কম জায়গার মধ্যে বেশি জিনিস গুছিয়ে রাখলাম। তো আপনারাও যারা নতুন সংসার করছেন বা যারা নতুন এসব ব্যাপারে কিছু জানেন না, তাদের জন্য আশা করি এই ভিডিওটা অনেক বেশি উপকার আসবে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, এবং প্লিজ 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 সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো হয়ে গেল আমার সব জিনিস সুন্দর করে গুছিয়ে রাখা। তো এবার আমি এটা ফ্রিজের উপরটাও দেখাবো। তো এখানে আমি কিছু জিনিস রেখেছি, যেহেতু আমাদের দেশে জায়গা একটু কম থাকে, তো এই জন্য কম জায়গার মধ্যে বেশি জিনিস যাতে রেখে দেওয়া যায়। আর এইসব জিনিসটা আমাদের প্রতিদিনই লাগে, সকালে ঘুম থেকে ওঠার পর ব্রেকফাস্টের জিনিস এখানে লাগে, তো আমি এই জন্য উপর দিয়ে রেখে দিয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।